হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘর। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি। সোনাঝুরি গ্রাম, নদীর ধারে ছায়া ঘেরা ছোট্ট এক গ্রাম। এ গ্রামে মানুষ কম, গল্প বেশি, আর গল্পের মাঝখানে থাকে দুই বউ। একজন রাধা বউ, আরেকজন মালতী বউ। একই গ্রাম, একই পাড়া, কিন্তু মন দুটো আকাশ পাতাল আলাদা। আমি সোজা মানুষ, মুখে যা মনে আসে তাই বলি, লোকচুরি আমারে মানায় না। চুপচাপ থাকাই বুদ্ধিমানের কাজ, বেশি কথা বললে সংসার ভাঙে। একজন ঝগড়াটে বলে বদনাম, আরেকজন শান্ত বলে সন্দেহ। এই থেকেই শুরু গ্রামের দুই বউয়ের অদৃশ্য যুদ্ধ। রাধা বউয়ের সংসার ছোট, স্বামী হরেন, খেটে খাওয়া মানুষ, কিন্তু কথা কম। তুই একটু চুপ থাকলেই সংসারটা শান্ত হয় রাধা। চুপ থাকলেই যদি সব ঠিক হতো, তাহলে মানুষ কথা শিখল কেন? রাধা বউ রাগী, কিন্তু মনের ভেতর কষ্ট জমে থাকে। সে চায় সম্মান, ভালোবাসা আর একটু বোঝাপড়া। মালতী বউ গ্রামের চোখে আদর্শ বউ, স্বামী নিতাই। গ্রামের সবার সঙ্গে ভালো সম্পর্ক। ঝগড়া করলে জেতা যায় না নিতাই, চুপ থাকলেই সবাই পাশে থাকে। মালতী বউ কম কথা বলে, কিন্তু তার নীরবতার ভেতরেও আছে হিসেব। সে জানে কখন কি বললে লাভ আর কখন চুপ থাকলে জয়। একদিন গ্রামে সালিশ বসে। ছোট্ট বিষয়, কিন্তু দুই বউয়ের নাম জড়িয়ে যায়। সব দোষ আমার ঘাড়ে চাপাবে? আমি একা না। আমি কিছু বলিনি কাকা, আপনারাই বিচার করুন। গ্রামবাসী ভাবে রাধা বউ ঝগড়াটে, মালতী বউ নিরীহ। কিন্তু সত্যিটা তখনও ঢেকে থাকে। এক বর্ষার সন্ধ্যায় রাধা বউ একা বসে কাঁদে। আমি কি শুধু রাগী বলেই খারাপ মানুষ? আমার কষ্ট কেউ বোঝে না? সেই রাতেই সে সিদ্ধান্ত নেয়, আর না, এবার সে নিজেকে বদলাবে। দিন যায়, রাধা বউ বদলাতে শুরু করে।
ঝগড়া না করে কাজটা বুঝে করি। গ্রাম অবাক হয়, যে বউ এত কথা বলতো সে আজ চুপ। একদিন হঠাৎ মালতী বউয়ের আসল রূপ ধরা পড়ে। আমি চুপ থাকি বলে সবাই আমাকে দেবী ভাবে, সুযোগ পেলেই আমি নিজের লাভ দেখি। গ্রাম বুঝতে শুরু করে, শান্ত মানেই ভালো না। গ্রামের আরেক সালিশ বসে, এবার সত্য সামনে আসে। রাধা রাগী কিন্তু মিথ্যে বলে না। সব সময় সত্য বলেনি নিতাই। গ্রাম চুপ, চোখ খুলে যায় সবার। সময় বদলায়, মানুষ বদলায়। রাগ কমলে মানুষ যেতে, নীরবতা দিয়ে সব ঢেকে রাখা যায় না। গ্রামের দুই বউ, একজন শিখল সহনশীলতা, আরেকজন শিখল সততা।